আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা গত 2 পর্বে দেখিয়েছি ক্যাকটাস, দেখিয়েছি ড্রাক। আজকের ভিডিওতে আপনাদেরকে প্যারেট যে টিয়া পাখি রয়েছে এটা দেখাবো। ওই দুটার তুলনায় এটা খুবই ভালো হবে। এটা দেখতে পাচ্ছেন এখানে এক ধরনের প্লাস্টিকের গাছ সিস্টেমে রয়েছে। এটা খুবই ভালো আমার কাছে লেগেছে দেখে। এটাতে কী কী সিস্টেম রয়েছে, প্রত্যেকটা আইটেমই চার্জার সিস্টেম দেখতেছেন। এখানে মেড ইন ইন্ডিয়া চায়না এবং এখানে চার্জার সিস্টেমে রয়েছে, চার্জ দিতে পারবেন এবং এখানে অন হতে পারবে। অন কীভাবে, তার কারণে একটু সমস্যা হচ্ছে। এই দেখেন এখানে অন সিস্টেম, এখানে অন করবেন। আচ্ছা, অন হয়েছে। এখন আমরা কথা বললে কথা বলবো। এটা ওটার চাইতে এটা খুবই স্পিডে কাজ করে, খুবই দ্রুত কাজ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আপনি কি রোজা আছেন? না, আমি তো রোজা নেই। না সরি, আমি রোজা আছি ইনশাল্লাহ। আজকে আমাদের 6ষ্ঠ রোজা যাচ্ছে। যে বন্ধুরা, রোজার ভিতরে কাজ করা খুবই কষ্টকর হয়ে যায়। তুমি কও রোজার ভিতরে কাজ করা খুবই কষ্টকর হয়ে যায়, আসলে কথা বলার সমস্যা। ঠিক আছে, এখন বলো তোমাকে কোথায় পাওয়া যাবে? আমাকে পাওয়া যাবে, আমি এখন কথা বলছি বসুন্ধরা সিটি বিজি কিডস থেকে। বিজি কিডসের দোকান থেকে আমাকে কিনতে পারবেন আপনারা বা ক্রয় করতে পারবেন। আপনারা সরাসরি এসে ক্রয় করতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজ খেলনা টিভি, অথবা বিজি কিডসের পেজ রয়েছে, সেখানে এসে নক করলে আমাদের ফেসবুক টিম মেম্বারগণ আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করবে। আচ্ছা, তোমার আর কি কি বৈশিষ্ট্য রয়েছে বলো দেখি টিয়া পাখি। আচ্ছা, বৈশিষ্ট্য এখানে গান বাজবে কিনা। আচ্ছা, এখন আমি জানি না অবশ্য। এটা আমাদের গান শোনাও তো দেখি, গান শোনাও আমাদের। কি গান শোনাবো? একটা ভালো গানই শোনাও। আচ্ছা, 1 2 3। আচ্ছা, ও হচ্ছে বেঁধে গেছে, যার কারণে লাগাতে পারছে না। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয়ের সাগর আকাশ বাতাস, আয়ের সাগর আকাশ বাতাস। কিসি করে কোনটা? তা ঠিক, একটা জিনিসের ভিডিও এতক্ষণ দেখবে না, আমি জাস্ট মজা করতেছি। তাই? আচ্ছা, সমস্যা নেই। এই ভাই, এটা দাম কয়টা তাই বলো, রাখি বলো, তাই দাম কয় টাকা? এত দাম কেন? ওটা তো 800 টাকা ছিল। তাই? এটা শুধু কথাই বলবে আর গান বাজবে না? আচ্ছা, তবে এটা ওটার সাথে একটু ভালো কি, সেটা এটা দ্রুত রিপিট করে, খুব দ্রুত, মানে কথার সাথে সাথে রিপিট করে। 1400 কয় টাকা বলছিলেন? 1450 টাকা। আমার হাত লেগে গেছে, আর কথা বলবো না। টিয়া পাখি তুমি ভালো থেকো, টিয়া পাখি তুমি ভালো থাকো, আমার টায়ার হয়ে গেছে।